প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মারিয়াম কিচেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, ছানার হালুয়া। ছানার হালুয়ার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। এখানে 1 কাপ ছানা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, চীনা বাদাম নিয়েছি। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এর মধ্যে 4টি এলাচ দিয়ে দেব, 3 টুকরা দারুচিনি দিয়ে দেব। এলাচ দারুচিনি এর মধ্যে ভেজে নেব, তাহলে এর ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এখন এর মধ্যে বাদামগুলো দিয়ে দেব। বাদাম দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। বাদাম ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। বাদাম ভাজা হয়েছে, এর মধ্যে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দেব। সুজি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজার সময় ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। সুজি ভাজা হয়েছে, এর মধ্যে 1 কাপ পরিমাণের পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে দেব, যেন এর মধ্যে কোনো রকমের দলা বেঁধে না থাকে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। চিনি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ছানা। ছানা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকমের দলা বেঁধে না থাকে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম হিটে রাখতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে, যেন নিচে লেগে না যায়। হালুয়া রান্নাটা শেষ হয়েছে, এখন চুলার থেকে নামিয়ে নেব। পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে হালুয়া রান্না করে বাসায় খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।